মধ্যপ্রাচ্যের একাধিক দেশের মতো সৌদি আরবও পুড়ছে যুদ্ধের আগুনে। সৌদি আরবের মার্কিন দূতাবাসে ইরানের ছোড়া দুটি ড্রোন আছড়ে পড়েছে। তারপরই বড় পদক্ষেপ ক্রিস্টিয়ানো রোনাল্ডোর। তড়িঘড়ি সৌদি আরব ছেড়ে মাদ্রিদের উদ্দেশ্যে রওনা দিলেন তিনি। ৬১ মিলিয়ন ইউরোর ব্যক্তিগত বিমানে সঙ্গী জর্জিনা রড্রিগেজ ও ৫ সন্তানকে নিয়ে রিয়াদ ছাড়লেন পর্তুগিজ কিংবদন্তি। এই মুহূর্তে সৌদি প্রিমিয়ার লিগের ক্লাব আল নাসেরে খেলেন রোনাল্ডো। মঙ্গলবার রিয়াদের মার্কিন দূতাবাসে আছড়ে পড়েছে ইরানি ড্রোন। দাউ দাউ করে জ্বলতে থাকা দূতাবাস ভবনের ছবি ভাইরালও হয়েছে। সৌদি প্রশাসন সূত্রে খবর, মার্কিন দূতাবাস ক্ষতিগ্রস্ত হলেও হতাহতের খবর নেই। ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের নানা দেশ থেকে দ্রুত বেরিয়ে আসার নির্দেশ দেওয়া হয়েছে মার্কিন নাগরিকদের। রিয়াদের ড্রোন হামলার পরে সৌদি ছাড়লেন রোনাল্ডো। বিমান ট্র্যাক করে দেখা যায় ৪১ বছর বয়সী ফুটবলারের ব্যক্তিগত বিমান বোম্বার্ডিয়ার গ্লোবাল এক্সপ্রেস মাদ্রিদের দিকে উড়ান দেয়। রিয়াদ থেকে স্পেনের রাজধানী উড়ে যেতে ৭ ঘন্টা সময় লাগে। জানা গিয়েছে, মিশরের উপর দিয়ে ইতিমধ্যেই নিরাপদে স্পেনে পৌঁছে গিয়েছেন রোনাল্ডো। উল্লেখ্য, ২০২৪ সালে গালফ স্ট্রিম G200 বিমানটি বেচে 61 মিলিয়ন ইউরোর নতুন বিমানটি কেনেন রোনাল্ডো। কালো রঙের বিমানটিতে ১৫ জনের জায়গা রয়েছে। টেবিল, সোফা সহ একটি বড় বসার জায়গা ছাড়াও আলাদা স্যুট ও স্নানের জায়গা রয়েছে এই বিমানে। শনিবার সকাল থেকে যুদ্ধ চলছে আমেরিকা, ইসরায়েল এবং ইরানের মধ্যে। সেদিন সন্ধ্যায় মাঠে নেমেছিলেন রোনাল্ডো। ম্যাচের ১১ মিনিটে পেনাল্টি মিস করেন, তবে তারপরেও ৫-১ গোলে জিতেছে আল নাসের। সেই ম্যাচে চোট পান রোনাল্ডো। এই নিয়ে সৌদির ক্লাব এখনও কিছু জানায়নি। তবে যেহেতু ফুটবল বিশ্বকাপ সামনে, তাই রোনাল্ডোর ফিটনেস নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। হাই নিউজ নেটওয়ার্ক।